ভগবান দরবারে আজি মোর যে আজি সাক্ষলক্ষ শ্রীকৃষ্ণকর যে পরম ভক্ত যে কি এ ভক্ত ডরিরে প্রভু বন্ধা হইতান্তি আজ্ঞা সিয়ে তো অটন্তি কৃষ্ণ ভগবান শুনিবে বাবু মানে ডেরি ন করন সচিনা বলি দেখ গামর নাম এ যো এ গামরে দণ্ড নাচ প্রসিদ্ধ ধাম দণ্ড নাচর আম্ভর বীণাকার সে মধ্য আম্ভ ভলি জন কলাকার ইয়ে তো আনন্দ মনরে কলে পুরস্কার তাঙ্কু কেতে ধন দেবে প্রভু কৃষ্ণচন্দ্র মা দণ্ড গালি কর কাজ করন্তি সুদয়া করিবে কালী মহামাই মাত্র টঙ্কা দেইছন্তি করিছন্তি প্রসন্ন কলিযুগর হে কিয়ে ভগবান মো বীণাকার বাবু প্রশ্ন করিছন্তি প্রশ্ন গোটিয়ে কহিবা কেমিতি আউ জনে নিকট দেখ নুয়া গাম নারায়ণ বলি ও ভাই নাম সে মধ্য পচাশে গোটি টঙ্কা আনি এ ধর্ম সভারে দেইছন্তি মেলানি মো নারায়ণ ভাই কর মঙ্গল করিবে কৃষ্ণ হে গুপ্তেশ্বর মঙ্গল দৃষ্টিরে প্রভু হেথিব চাই যেতে বসিছন্তি ভক্ত সমাজ ভাই সমস্তঙ্কর মঙ্গল করিবে কৃষ্ণ ভগবান পচারিছন্তি এ বীণাকার প্রশ্ন কণ পচারিছন্তি চিনি দেই গুড় দেইছন্তি হগেই চিনি দেই গুড় দেইছন্তি হগেই পচারিছন্তি মো বীণাকার ভাই কলি যুগর হে কিয়ে ভগবান সত্য যুগরে থিনা নৃসিংহ রূপে প্রভু জন্মিথিলে হে সত্য যুগে ত্রেতয়া যুগরে রাম ভগবান দ্বাপর যুগর এ নন্দ নন্দন কলি যুগর হে কিয়ে ভগবান কলি যুগরে কিয়ে ভগবান ছাড় দেবে কাইকি দ্বাপর যুগ দেখো শেষ হইলা বিচার কলে পুণি নন্দর বলা এথাম এথর মু ত্যাগ করিবি নীলকন্দর কূপ পলাই দিবি হে বাবু মানে ডেরিবে সবল বুঝাই কহিবা সুন্দর কারণ প্রভু জগতর নাথ প্রভু তো জগন্নাথ বাবু জগতর নাথ প্রভু তো জগন্নাথ ঘোষরথরে অছন্তি তন বাবু সে জগন্নাথ পুরুষ জগত জিতা কোঠে পূজা মু তো পাইবি রহি বিচার কলে দেখ ব্রহ্মাণ্ড সায়ে সেদিন নারায়ণ বিচার কলে শিয়ালি নতারে জ্বলুচি বড়িলে জরা নামরে দেখ ব্যাথ তো থিলা হনুচরকু বুড়ি কন্দে ধরেলা মুর্গ বেন্দরে দেখ পড়াই গলা মুর্গ জ্ঞান করি সরকু ছাড়িলা চোকালে সর গোটি ছাড়িণ দেলে নারায়ণ অঙ্গুষ্ঠিরে বাজিণ গলে বাবু যেতেবেলে অঙ্গুষ্ঠি বাজিলে সর মোর ভাবুক মন্ডলী দল শুইব খর্ব সেদিন সর গোটি বাই নারায়ণ কেটে কর্ম মু কলি প্রভু বলি কেবে মু চিহ্নি ন পারিলি মু মুঢ় মুঢ় মতি মু মূর্খ হইলি প্রভু বলি কেবে মু চিহ্নি ন পারিলি অপরাধ ক্ষমা কর প্রভু মোহর পড়িন গলে দেখ পাদ তলর সেদিন নারায়ণ দেলে বুঝাই আরে সবর শুণ তু মন দে আরে কিছু দোষ নাহি
এথিরে তহি পূর্বর ঋণ যাক শুচিলু তুই বাবু তার কথা গোটিয়ে কহিলে প্রভু চক্রধর সকল বিষয় বুঝিলা সবর বাবু ধীরে ধীরে সব রত গলা পড়াই ঋণা মন্দরে যাই মিলিলা যাই সেদিন সেদিন নারায়ণ দেলে বুঝাই আরে সবর শুন তু মন দে ত্রেতয়া যুগরে তু অঙ্গদ থিলু পুত্র ঋণ সুজিবি মনরে ভাবিলু ত্রেতয়া যুগরে তু অঙ্গদ থিলু পিতৃ ঋণ সুজিবি মনরে ভাবিলু দ্বাপর যুগরে তু সবর হেলু পিতৃ ঋণ গোটিয়ে এবে তু সুজিলু এথিরে দোষ দোর নাহি রে ধন পলাই যাবু তু হস্তিনা ভুবন সখা অর্জুন তু বুঝাই দেবু ভাবগ্রাহী ডাকিছন্তি বলি কহিবু তর তর সবর তো পলাই গলা অর্জুনকু যাই এ খবর কহিলা সেদিন ধর্ম মনে বিচার কলে সহদেবকু পদে পচারি দেলে আরে সহদেব শুন মন দেই কি কারণে ডাকিছন্তি ব্রহ্মাণ্ড সাই সেদিন কর দেখিলে সকল কথা সহদেব কহিদেবে করপত্র দেখি কহিদেলে ভাই না অর্জুনঙ্কর কলা হরণ করিবা নিমন্তে ডকাইছন্তি তেণু করি তুমি সখাকু কেবে মধ্য ছুঁইবনি যদি ছুঁইদেব কলা হরণ হইযিব মাত্র পাখে পাখে থিব ভাই না মোহর চলি গলে সেদিন যে সেদিন বৃকধর গান্ডিব ধনুকু কররে ধরিলে প্রভুঙ্ক পাশরে যো যাই মিলিলে করপত্র সেদিন অর্জুন দৌড়িলে প্রভুঙ্ক পাখরে যো বিকল হেলে কান্দ নাহি সখা মোহর মো পিণ্ডকু এবে তু দাহা কর চন্দন কাঠ নেই লগাই দেলে হাতি ভঙ্গা ডাল বাবা দৃঢ় করিলে গুয়া নেই বাবা ঢালি ন দেলে অগ্নি সেদিন সংযোগ করিলে টিকে মাত্র বুঝাই অর্জুনে কহিলে হে সখা দয়া মতে কর বইলে বহুত জলা মতে হে উড়ম অছি টিকিয়ে আউছি দিও মো কহুছি মোর ভাব মণ্ডলী পুরাণ দিও লয় এ যো কহি নেলে প্রভু ওটে চক্রধর দূর থাই ন হে পাণ্ডব অর্জুন ধনুরে টিকিয়ে দেলা বড়াই ন যেতে বলে ধনুটা কু বড়াই দেলে অর্জুন কলা গোটি মরণ কলে সেদিন অর্জুন তো বিচার কলে প্রভুঙ্ক পিণ্ড নেই তাহা করিলে বাবু যেতেবেলে তাহা কলে তো ভগবান এ যো পাণ্ডবর ভাই এ ধর্ম নন্দন একপটি নারায়ণ পড়িলে নাই কেতে কপট থিলে তো ভাবগ্রাহী এণু করি কেতে পড়িলে পড়িলে নাই বিচার কলে পুণি ব্রহ্মাণ্ড সাই আকাশ মাগরে শূন্য মানি হেলা পড়ো নাই অর্জুন বহেলা এ জলরে তু তো ভসাই দেবু মোর রানী অন্তপুরে যাই কহেবু আজ্ঞা কর পত্র সেদিন অর্জুন জড়িলা প্রভুঙ্কর পিণ্ডকু কান্দরে ধরিলা পূর্ণ জলরে নেলে দেলে ভসাই মোর ভাবুক সমাজ যেতেবেলে যারা সবর যেতে পাদ দেশকু মারি দেলা সেতেবেলে যে সকল কথা কহিকি যেত বুঝিলে যেতেবেলে সবড কথা সংস্কার কলে সকল জলিলা মাত্র মেদ গোটি রহিলা সে মেদ গোটি কু জলের যেত ভসাই দেলে সে মেদটা কোড় দেই রহিলা এ কলি যুগরে সে কিপরি ভগবান হেলা সত্য যুগ কথা শুনো গোলা মন্ডন এ যে বালি আনিছিলা স্বর্গরু মিঠা ফল ইয়ে জন্ম মুখ বলি ওটে তার নাম এ জোড়ি কি বধিলে প্রভু গোদন্ড ধর সে কথা শুনিন মিঠা মুখ গোটি বাবু পিতা হই গলা মোর গলা সংসারী
মুখ জড়িলা কর দয়া করন্তু মতে গোদণ্ড ধর সেদিন কহিলে মো বৃক্ষ গটি মো কথারে লুচি রহিলু ফুল বন্ডি তোহর শরীর যে মোহ শরীর এ যো মো গর্ভরে ভবকেলি করিবে প্রভু নারায়ণ ত হেলে বাবা কহিলে ইয়ে জন্ম বৃক্ষ গটি যে তোমার বাড়ি মাগি আনছিলা সরকার কহিলে যে তোমার শত্রু আসিব তাহলে ফুল ফল হয়ে পুষ্পিত হইব এ কথাটা জানিদেলে প্রভু ভগবান যে যদি ফুল ফল আস তাহলে বাড়ি বিনাশ হব না সেটি নিমন্তে কহিলে যেতল বাড়ির যেতল বধ কলে রামচন্দ্র সেতল বাড়ির অভিষেপ দেলা আজি ঠারু তু মিঠা হইল আজি ঠারু তু পিতা হইল সেতবেলে নিম বৃক্ষটি করপত্র যদি কহিলা হে প্রভু রামচন্দ্র মু যদি পিতা হইযিবি তাহলে মতে এ কলিযুগরে কি হলে মতে আউ গ্রহণ করিবে না সেতবেলে ভগবান কহিলে তৃতীয়ারে তোর যেতল কৌশি মনুষ্য মরিব পিতা দিন তু পিতা গোটে কার্যরে লাগু এবং নব কৈবর যেত হব এ নিম বৃক্ষরে মোর শরীরটা রহিব সেতবেলে নিম করপত্র জড়ি কহিলা মু কেমিতি কারণ হবি সেদিন ভগবান কহিলে তু চিন্তা কর নাহি দ্বাপর ত্রেতয়া দ্বাপর অন্তে কলিযুগ হব সেতবেলে তোর কাঠরে তো শরীরে মো বৃত্তি নির্মাণ হব এণু এ যো সেদিন সব গোটি ভাসি ন গলা নীল সিন্ধু তটরে যাই লাগিলা বাঙ্কি মুহাণ বলি তাহার নাম সেঠারে প্রভু পুণি গলে রহিণ এ যো সবর গোটি পুণি নেত্রে দেখিলা এতে কিয়ে সে বলি মনে বিচার কলা বহুত সেদিন স্বপন হইলা প্রভু নিয় বলি পদে কহিলা সেদিন বাসুনা মরে সবর যাইথিলা সে মেদকু বাবা নেই রকিলা আরে সবর শুন তু মন দেই এ কথা কাহাকু তু কইবু নাই আরে যেতে দিন যায় তু গুপ্ত করিথিবু সাক্ষাৎ মতে রে দর্শন করিবু যদি নম কথা প্রকট করিবু কেবে হেলে তু ন দেখিবারিবু সেদিন সবরকু কহিতিলে যদিন তু প্রকট করিদেবু আউ মতে তে দেখিবারু নাহি এড়ু করি নীল সিন্ধু তট বাঙ্কি মুহাণরে দারু ব্রহ্ম রূপরে প্রভু রহিয়াইছন্তি সে প্রভু নেবে এ যো নীলকন্দরে নেই এ নির্মাণ হব জগন্নাথ সংস্কৃতি এইটু হব কাইকি না কলিযুগরে দারু ব্রহ্ম রূপরে জগন্নাথ রূপরে পূজা পাইবে আপনার পচারিলে এ কথাটা বিষয়টি কাই সেটা গাইলে তো আউ অন্য বহুত হব কলিযুগরে মন পাইলানি আউ কে এটা হেলানি হেলানি হেলে হাউ হব না নাই বীণাগার নাই যে আমার কলিযুগরে ভগবান কে আমি যে সমস্ত বসিছন্তি আমি কেমিতি উদ্ধার হেবা এই বিষয়ে টিকে কইলি আপনি বুঝেগিরি কইবে নলাই শর্টকটরে ঠিক ঠিক আছে আউ টিকে জিন্দেগি ভগবান আমি যদি গোটে মোবাইল যুগ ইয়ে জিন্দেগি ঠিক রে যদি আমি ডাইল করছি যদি নম্বর যদি ঠিক থিব তাহলে সে ক্রিং ক্রিং বাজিব যদি গোটে অঙ্ক ভুল হেলা বাজিবনি সিন্ধি আমি যদি প্রকৃত ভগবান ডাকুচন্তি তাহলে নিশ্চয় উদ্ধার হেবা এ যো কলি ভাবিবারে নাই কিন্তু আপন ঠিক রে কলি যুগরে ভগবান কিয়ে আউ আমি কিমিতি উদ্ধার হবা আ বিষয়ে টিকে সংক্ষিপ্ত ভাবে বুঝাইবে ঠিক আছে নন্দ নহলাই আমাকে কইবে এটা খাই পকাইছি মু টিকে টিকে কম করে কইবে হাউ আজ্ঞা হাউ আমার বিনাঙ্কার আজ্ঞা যাহা কৌছন্তি সে কথা নেগিরি গোটিয়ে পদ কহিবা নহলে শিখিবা সেসব কিছু কাহিঁকি না আমার সে মধ্য জন কলাকার ভাই পচারিছন্তি কিরে রসব তেনু হবি রস ঘন রসব তেনু হবি রস রমণী মণি মো আস অঙ্গে হইন সুবেশ রস I hear it all.
ରସି କହେ ନବ ନାଗର ମୋ ନାଥ ରସି କହେ ନବ ନାଗର ରଜନୀରେ ଉଜାଗର ରହିଲ କାଲିକାପୁର ରସି କହେ ନବ ସତ୍ୟ କରିଣ କହିଥିଲ ମୋ ନାଥ ସତ୍ୟ କରିଣ କହିଥିଲ ସେ କଥା ପାସରି ଦେଲ କା ସଙ୍ଗେ ପ୍ରୀତି କରିଲ ସତ୍ୟ କରିଣ କହିଥିଲ ଧନ ଚାତୁରି ତୁ ଛନ୍ଦ ମଣିଲୁ ଆଲୋପନ୍ଦ ରବୟସି ଗୋରି ମୋ ବାଳା ପନ୍ଦ ରବୟସି ଗୋରି ପ୍ରେମ ଥରେ ହେଲି ଘାରି ପାଶକୁ ଆସ ମୋ ଫେରି ପନ୍ଦ ରବୟସି ଗୋରି ନାଥ ପର ପ୍ରୀତି କେଡ଼େ ମଧୁର ମୋ ନାଥ ପ୍ରୀତି କେଡ଼େ ମଧୁର ଚଖାଇ ରଖାଇବାର ପଡ଼ିବ ଚିହ୍ନା ଥର ପର ପ୍ରୀତି କେଡ଼େ ଚତୁରୀ ତୁ ଛନ୍ଦ ମଣିଲୁ ଧନ ଚତୁରୀ ତୁ ଛନ୍ଦ ମଣିଲୁ ଚିତେକି ବିଚାର କଲୁ ଚଖାଇ ରଖାଇ ଦେଲୁ ଚତୁରୀ ତୁ ନାଥ ଚଳି ଯାଉ ତାର ସଦନ ଚୋରା ପ୍ରୀତି ଅତିହୀନ ଚାହିଁବି ନାହିଁ ବଦନ ଚୋରି ପ୍ରୀତି କେତେ ଭଙ୍ଗି ଜାଣୁ ମଜା କାମ ସନ୍ତାପ କୁହଜା କମ୍ବୁ ସମ୍ଭୁ କେ ପାରି ଛାଡ଼ କେବଳ ମନ ବିଡ଼ ଥରେ ଯୋଗି ହେଲେ ହେଲେ ଇଏ ର
দশ পঞ্চক সরিছি সরিছি ভাই পচারিছন্তি এ কলি যুগর মানুষ কেমিতি তরিব কেমিতি উদ্ধার হব সে ভগবান কেউঠারে অছন্তি টিকে বুঝে দেবে আচ্ছা আজ্ঞা লক্ষ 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 কর আহেব ভাই কলি যুগ কথা পদে দে বাবু ছাই হে বাবু মানে ডেরিবে সবল বুঝাই কহিবা সুন্দর কারণ কলি যুগরে যেতে জন্মিন ছন্দি কেমিতি বাপা হে উথার হুয়ন্দি এ কথা গোটি কো বুঝাই কহিব সংসার মুখরু যে নিশ্চে তরিব বাপা কেড়ে সুন্দর কথা দেবি বুঝাই হে বাবু মানে শুনন্তু মন দেই সেদিন সেদিন নারায়ণ বিচার কলে আচ্ছা কলি যুগ কু পদে ছাড়ি নথিলে মো নাম যদি হে তুণরে ধরিবে আচ্ছা সংসার সাগর রু নিশ্চে তরিবে বাবু ভব সাগর রু যেবে তরিব রহি এ যো মো নাম সবু দিনে জপুথিব নেই বাপ নদিয়া নবদ্বীপ রে জন্মিথিলে প্রভু নিম মূলরে নদিয়া পুণি দেখ নবদ্বীপ রে জন্মিছন্তি প্রভু আউ সচিঙ্গ থরে জন্মিছন্তি পুণি সচি গোলরে সেদিন প্রভু দেখ ভোল হইলে সেদিন প্রভু দেখ ভোল হইলে নাম গোটিক দেখ বাণ্টিণ দেলে বাবু নাম সুসার রে বাবু সার হইলা এ যো বতিসা অক্ষর যো মন্ত্র হইছি এ নাম গোটিক তুণ্ডরে ধরিব কলি যুগরু নিশে পার হইব এণু করি লেখিথিলে হেলে মামু আমার নিকটর গোটিয়ে ছোটিয়া গোটে আদিবাসী হরিজন গাঁটি অছি সে গাঁরে কোন কলে কোন কলে রাম সংকীর্তন কলে হেলে চারি রাত্রটা চারি প্রহর দিনটা হচ্ছে চারি প্রহর আঠ প্রহরলা হেলে অষ্ট প্রহরি সমস্ত করুছন্তি সে ছোটিয়া শিয়ল গাঁডারে তাকে কহিলে আমি মধ্য অষ্ট প্রহরি করিবা হেলে সে গাঁরে ইন্দু গোটে আইন হলা যে কোন যার স্বামী নথিব তা স্ত্রী মধ্য আসিব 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 হেলে দশ দশ ঘর পড়িছি ভেদাগু পড়িছি চালিশ ঘর সে গাঁটা চালিশ ঘরে দশ ঘর লাখে পড়লে হেলে সেথিরে গোটে মাইকিনা সেটু গোটে হয়ে যাইছন্তি যেমিতি গ্রুপ করদেইছন্তি লেডিস মানে সেমিতি গোটে হয়ে গেলে গোসাইকি ভাগ রাখিছি ধর হ্যাঁ হেলে তাঙ্কর স্বামী মনে তো অছন্তি বিদেশীরে ঠিক ঠিক হেলে আমি কেমিতি মন্ত্র পড়িবা এপরি পড়িবা সেদিন মামু কেমিতি পড়ুছন্তি সে মু সে রাস্তা দেই গলা বলু শুনিলি কেমিতি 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 হরে আঙ্কে হরে আঙ্কে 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 হরে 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 তাঙ্কে হরে তাঙ্কে সবু পাড়ি করদেলে হেলে যার স্বামী বিদেশ যাইছি তাঙ্কে গোটে গ্রুপ গড়িলে সে গ্রুপ গড়িলে সমস্তে তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কহুছন্তি এ পুরুষ দল তো তাকে জপিলে হ্যাঁ এ মাই পিলে দল কোন কলে আঙ্কে আঙ্কে তাঙ্কে তাঙ্কে হ্যাঁ কাহি কি না কাহি কি বলে জনকর স্বামী না হেউছি কৃষ্ণ ওহো
ହେଲେ ଦେଢ଼ସୁର ନାଁ ହଉଛି ରାମ। ହେଲେ ତ ତାଙ୍କେ ନାଁ ଧରିବେନି, ହେଲେ ନାଁ ନ ଧରିଲେ କେମିତି ତରିବେ? ବତିଶାକ୍ଷର ମନ୍ତ୍ର କରିବାକୁ ହବ। ହେଲେ ତାଙ୍କେ ଏମିତିକାର ନାମ ଚଲେଇଛନ୍ତି। ଏଣୁକରି ଏ କଳି ଯୁଗରେ ତରିବାକୁ ହେଲେ ହରେ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ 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 ରାମ ହରେ ରାମ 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 ହରେ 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 କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ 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 ରାମ ହରେ ରାମ ରାମ କଳିଯୁଗରେ ତରିବାକୁ ହେଲେ ଏ ଯୋଉ ମହାମନ୍ତ୍ର ବିନା ଆଉ ଅନ୍ୟ କୌଣସି କିଛି ନାହିଁ। ଯଦି ଏ ମହାମନ୍ତ୍ର ନାମ ଜପ କରିବ ନିଶ୍ଚୟ ଏ ଭବ ସାଗରରୁ ତରି ହେବ। ଏଣୁକରି କଳିଯୁଗର ପ୍ରଭୁ ହେଲେ କୃଷ୍ଣ ରାମ। ଆଜ୍ଞା ପଚାରିବା କଥା ମାତ୍ର ଦେଲୁ ବୁଝାଇ ହେଲା କି ନାଇଁ ହେ ବିନାକାର ଭାଇ। ମାତ୍ର ଚୈତ୍ର ମାସ ଯେତେବେଳେ ହୋଇବ ପରବ ଦିନ ହେ ତୁମର ଆସିବ କେଡ଼େ ସୁନ୍ଦର ବିଣା ବାଡ଼ି ଧରୁଛ ବୁଲି ବୁଲି ପ୍ରଭୁଙ୍କ କୀର୍ତ୍ତନ କରୁଛ। କେମିତି ବିଣା ପୁରୀ ଜନ୍ମ ହୋଇଛି କୋଠୁ ଚମ୍ପା ବଡ଼ ଆସିନଥିଲା କେତେ ଘାଗୁଡ଼ି ପୁଣି ବନ୍ଧାତି ହେଲା ବିଣାକାର ମୁଣ୍ଡରେ ତୋ ଫୁଲ ରହିଛି ସେ ଚୁଲଟା ତାକୁ କିଏ ଦେଇଛି? ସବୁଯାକ କଥା ପୁଣି ଜାଣିନଛନ୍ତି ମା ବାପାକୁ ଧରି ବୁଲୁନଛନ୍ତି ତାହାଙ୍କ ଚରଣେ ମୋର ନମ ନମ ହରି ଉଦ୍ଧାର କରିବେ ପ୍ରଭୁ ଭଗବାନ। ପଚାରିବା କଥା ମାତ୍ର ଦେଲି ବୁଝାଇ ହେଲା କି ନାହିଁ ମୋ ବଡ଼ ଭାଇ।